Hello everyone, Assalamu alaikum. This is Raj and welcome back to another brand new video. আজকে আমি যে গাড়িটি নিয়ে রিভিউ করব এক কথায় বাঘের বাচ্চা বলতে পারেন। সামনে দেখে বুঝতে পারছেন যে কি গাড়িটি নিয়ে আজকে রিভিউ করব। দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট মডেলের গাড়ি বাংলাদেশে টয়োটা প্রিমিও 2016 মডেল এবং 2018 তে রেজিস্ট্রেশন। 18 তে রেজিস্ট্রেশন হলে বাট যে কন্ডিশনটা অবস্থা আছে এক কথায় বলতে পারি ব্র্যান্ডি কন্ডিশন অবস্থা আছে। তো যারা কিনবেন সরাসরি আপনাদেরকে আসতে হবে কিন্তু বগুড়াতে। আজকের এই গাড়ি কিন্তু সোহান মোটরসের কালেকশন, আর এই সোহান মোটরস কিন্তু উত্তরবঙ্গের মধ্যে বলতে পারি ওয়ান অফ দ্য বেস্ট কন্ডিশন সবসময় কিন্তু গাড়ি কালেকশন কিন্তু নিয়ে আসেন। বর্তমানে এই সোহান মোটরসে 10 থেকে 12টা গাড়ির মতো কালেকশানে আসেন, যেমন অ্যালিয়ন, প্রিমিও, এক্সজিও, জি-করোলা, এক্স-করোলা, এগুলো সকল ধরনের গাড়ি কিন্তু কালেকশানে আসেন। বাট আজকে যে গাড়িটি নিয়ে রিভিউ করবো তথা বরাবরই বলে থাকি সোহান মোটরসের কন্ডিশন ওয়ান অফ দ্য বেস্ট কন্ডিশন। আর এই সোহান মোটরসের ওনার সোহান ভাই সবসময় চেষ্টা করে যে উত্তরবঙ্গের মধ্যে সবথেকে সেরা কালেকশান নিয়ে আসার জন্য, কারণ একটা গাড়ির ইউজড কার যেহেতু সবসময় ডিপেন্ড করবে গাড়ির কন্ডিশনের উপরে। তো সেদিক থেকে বলতে পারি সোহান মোটরস সবসময় বেস্ট কন্ডিশনের গাড়ি ওঠানোর চেষ্টা করে। তো সেদিক থেকে আজকে যে গাড়িটি নিয়ে রিভিউ করছি এটাও বলতে পারি লাইক দিস ব্র্যান্ডের মতো কন্ডিশন অবস্থা আছে। তো কথা না বাড়িয়ে বরাবরের মতোই আজকের এই ভিডিওতে আমাদের মেক করতে সহায়তা করবে আকাশ ভাই। আকাশ ভাইয়ের কথা বলে গাড়ি সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিব। তো আকাশ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন না? হ্যাঁ। তো বরাবরই বলে থাকি সোহান মোটরস তথা উত্তরবঙ্গের মধ্যে বেস্ট একটি শোরুম, সবসময় চেষ্টা করে বেস্ট কালেকশন ওঠানোর জন্য। তো সেদিক থেকে আজকেও দেখতে পাচ্ছি টয়োটা প্রিমিও 16 মডেল। তো এই গাড়িটার অবস্থা কি ভাই বলবেন একটু? ভাইয়া আমাদের শোরুমের ব্যাপারে তো জানেনই কি রকম আমরা গাড়ি উঠাই। যে আচ্ছা ভাইয়া গুড কন্ডিশন। আচ্ছা তথা বলতে পারি যে গাড়ি কন্ডিশন যে পোর্ট থেকে যেমনটা উঠালে যে অবস্থা থাকে হ্যাঁ ঠিক সেম অবস্থা আছে আর কি। কত মডেল ভাইয়া? ভাইয়া এটা 2016 মডেল ভাইয়া। আচ্ছা 18 রেজিস্ট্রেশন। আচ্ছা পেপারসের কি অবস্থা? ভাইয়া 24 একদম ফুল 24 দুটাই? হ্যাঁ দুটাই কিন্তু 24 সাল পর্যন্ত কিন্তু পেপারস আপডেট অবস্থা আছে। তো কথা না বাড়িয়ে গাড়িটির আমরা ফ্রন্টের সাইডে দেখানো শুরু করব। অলরাইট ভিউয়ার্স, গাড়িটির ফ্রন্টের সাইড দেখতে পাচ্ছেন আপনারা। ফ্রন্টে দেখলে মনে হবে কোনো একটা ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে আজকে রিভিউ করছি, বাট গাড়িটা ব্র্যান্ড নিউ দেখতে, কিন্তু গাড়িটা একদম একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যে বাজার বর্তমানে সেই প্রাইসে কিন্তু আজকের গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা প্রিমিও। তো প্রথমে যদি সামনে গ্রিলটা লক্ষ্য করি, সামনে গ্রিল, হেডলাইট এগুলো কিন্তু এখনও অরিজিনাল অবস্থা আছে। মানে একটা গাড়ি মানে অ্যাসেম্বলি হওয়ার সময় বা করার সময় যে অরিজিনাল অবস্থা ছিল বাট এখনও সেম অবস্থা আছে, গাড়ির কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। না ভাইয়া সব অরিজিনাল। আচ্ছা ঠিক আছে। এবং গাড়িটি যদি আমরা রাইট সাইড থেকে দেখানোর চেষ্টা করি, রাইট সাইডের দেখতে পাচ্ছেন রাইট সাইডের যে ফ্রন্টের যে লাইট, প্রজেকশন হেডলাইট, এগুলো তো কোনো কিছু চেঞ্জ করা বা ক্র্যাশ এগুলো কোনো কিছু নেই ভাইয়া। আচ্ছা এবং গাড়িটার যদি আমরা আউটলুকিংটা দেখি, একটু দেখে নেন গাড়িটার আউটলুকিংটা কী অবস্থা আছে, এক কথায় অসাধারণ। এবং গাড়িটা যদি টায়ারটি লক্ষ্য করি আমরা, যেহেতু ইউজড কার, হ্যাঁ টায়ার রিম একদম ভালো অবস্থা আছে, ভালো নতুন ভাইয়া, একদম নতুনের মতো অবস্থা। অনায়াসে আপনারা অনেক দিন যেমন রান করতে পারবেন। এবং গাড়িটা ভাই পাল কালার নাকি? পাল কালার। আচ্ছা হোয়াইট পাল। আচ্ছা হোয়াইট পাল কালার, এক কথায় অসাধারণ অবস্থা আছে। এবং যদি এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি একটু, এই পাশেও আপনারা যদি দেখেন লাইটগুলা ভাইয়া কি অবস্থা আছে দেখতে পাচ্ছেন, অনেক ভালো অবস্থা আছে। এবং এই পাশেরও টায়ার এবং রিম এক কথা অসাধারণ। এবং পুরো গাড়িতে কিন্তু কোথাও কোনো ক্র্যাশ নেই, একদম নতুনের মতো অবস্থা আছে। একদম নতুন গাড়ি দেখতে পাচ্ছেন, একদম নতুন একটা গাড়ি। এবং গাড়িটার আমরা যদি ব্যাক সাইড লক্ষ্য করব, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। অলরাইট ভিউয়ার্স, গাড়িটার আমরা ব্যাক সাইড দেখতে পাচ্ছি টয়োটা প্রিমিও জি সুপারিয়র, ঢাকা মেট্রো গ 34 সিরিয়ালের গাড়ি। এবং গাড়িটার যদি ব্যাক ডালারটা লক্ষ্য করবো আমরা, ব্যাক ডালার সুইচ প্রেস করলে কিন্তু ব্যাক ডালারটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। এবং যদি গাড়িটার ভেতরের কন্ডিশনটা দেখে নিই, হিউজ পরিমাণে কিন্তু স্পেস। গাড়িটি নিচের দিকে একটু লক্ষ্য করি আমরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আসলে ভিডিও শুরুতে যেহেতু বললাম যে ব্র্যান্ডি কন্ডিশন, ঠিক এগুলো দেখলে বুঝতে পারবেন একটা গাড়ি কিন্তু এই ব্যাক ডালার নিচে দেখলে বোঝা যায় যে গাড়িটা কেমন ইউজ হয়েছে আর কি। হ্যাঁ ভাইয়া। তো সেদিক থেকে আপনারা ভিডিওতে যেমনটা দেখছেন আশা করি সামনাসামনি আসলে কম্পেয়ার করে দেখতে পারেন। এবং গাড়িতে কিন্তু তেমনটাই দেখবে। হ্যাঁ কোনো সিএনজি এলপিজি কনভার্ট করা হয় নাই,
অরিজিনালটাই এখন আছে? অরিজিনাল তেলে ভাইয়া। আচ্ছা, অরিজিনাল তেলে রান হয় এবং গাড়ির সাইডগুলো লক্ষ্য করেন, ব্যাক সাইড এগুলোতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। ওকে আকাশ ভাই, এবং ব্যাক শেপ দেখে নেন কেমন অবস্থা আছে, এবং ব্যাক সাইডের টায়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, টায়ার রিম এগুলো কিন্তু একদম ভালো অবস্থা আছে। তো আকাশ ভাই আমরা একটু ইন্টেরিয়রটা দেখবো কি অবস্থা আছে। জি ভাইয়া। ওকে, ইন্টেরিয়র যদি ফার্স্টে আমরা ডোরটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, এবং ভেতরে ড্যাশবোর্ড লক্ষ্য করব আমরা, ভেতরে যে ইন্টেরিয়র কন্ডিশনটা কি অবস্থায় আছে ফার্স্টে লক্ষ্য করেন, দেখেন পুশ স্টার্ট, এবং ভেতরের ড্যাশবোর্ডগুলো এগুলো কতটা ফ্রেশ, একটা নতুন গাড়িতে যে অবস্থা থাকে সেম অবস্থায়, এবং অ্যান্ড্রয়েড দামি ডিভিডি প্লেয়ার লাগানো আছে, এবং যেহেতু নতুন গাড়ি ভাই এগুলো মতো আর কি সব কিছু কিন্তু ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িটি কিন্তু অনলি কত কিলোমিটার রান করছে আকাশ ভাই এটা? ভাইয়া দাঁড়ান, আচ্ছা গাড়িটার আমরা মিটারটি দেখিয়ে দিচ্ছি কত কিলোমিটার রান করছে। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু অনলি ৫৬,৬০৬ কিলোমিটার রান করছে। এটা একদম জেনুইন চলা, বাট একটা রিকন্ডিশন গাড়ি বাংলাদেশে আসলে মোটামুটি ৪০,০০০ ৫০,০০০ কিলোমিটার কিন্তু চলে আসে। তো সেদিক থেকে এই গাড়িটা কিন্তু বলতে পারি এক কথায় সেম রিকন্ডিশন। এবং ব্যাক সাইড যদি লক্ষ্য করি একটু আমরা, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড এবং ভেতরের কন্ডিশনটা কি অবস্থায়। ওকে, গাড়িটা দেখানোর মতো কিছু না, এক কথায় নতুনের মতো অবস্থায় আছে। এবং গাড়িটা যদি আমরা ইন্টেরিয়র এক্সটেরিয়র দেখলাম, এখন গাড়িটার আমরা ইঞ্জিন সাইডটা দেখি। দেখতে পাচ্ছেন ভিভিটিআই ১৫০০ সিসি ইঞ্জিন না? হ্যাঁ ভাইয়া, ভিভিটিআই ১৫০০ সিসি ইঞ্জিন, এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই যেহেতু বাংলাদেশে চলতেছে ভাই। হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া। আচ্ছা আচ্ছা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সাইডগুলো তো ভালো করে অ্যাক্সিডেন্ট হিস্টরি সিস্টেম যেগুলো গাড়ি আছে আমরা সব উঠাই না শোরুমে। আচ্ছা আচ্ছা, উঠায় না। দেখতে পাচ্ছেন গাড়িটা পুরোপুরি লক্ষ্য করেন, ভিডিওতে যেন আপনারা বুঝতে পারেন গাড়িগুলোর কন্ডিশনগুলো কী অবস্থা আছে। হয়তোবা অনেকেই দূর দূরান্ত থেকে ভিডিও দেখে ডিসিশন নিতে পারেন আপনারা কী করবেন, সেদিক থেকে বলতে পারি আপনারা যেন ভিডিওতে দেখে বুঝতে পারেন গাড়িগুলোর কন্ডিশনগুলো কী অবস্থায় আছে। ওকে আকাশ ভাই বন্ধ করবেন। অলরাইট ভিউয়ার্স, আমরা মোটামুটি আজকের যে গাড়িটির সম্পর্কে জানালাম, টয়োটা প্রিমিও ২০১৬ মডেল, ১৮তে রেজিস্ট্রেশন, এক কথায় ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি অনলি ৫৬,০০০ প্লাস কিলোমিটার কিন্তু রান করছে, এক কথায় বলতে পারি সেম বাংলাদেশে রিকন্ডিশনের মতো অবস্থায়। তো সোহান মোটরসের কালেকশান অলওয়েজ কিন্তু সোহান মোটরসের ওনার সুমন ভাই সবসময় ফ্রেশ কন্ডিশন গাড়ি কিন্তু কালেকশন করার চেষ্টা করেন, এবং আপনাদের হাতে ফ্রেশ কন্ডিশন গাড়িগুলোই দেওয়ার চেষ্টা করেন। আর ভিডিওতে কিন্তু সোহান ভাই মানে সোহান মোটরসের ওনার সুমন ভাই কিন্তু ভিডিওতে আসেন না, আসলে ভাই এই ভিডিওতে আসেন না, যাই হোক কী কারণ আসেন না জানি না, হয়তো বা নেক্সট কোনো এক সময় আসবে। তো আজকের এই গাড়িটি কিন্তু আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র ৩২,৫০,০০০ টাকা। বর্তমানে কিন্তু এই গাড়িটির মার্কেট প্রাইস বলতে গেলে প্রিমিয়াম গাড়ি তো বর্তমানে বাজারে কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু আসবে না বা রিকন্ডিশন গাড়ি আসবে না। তো এই গাড়িটি বর্তমান যখন এর বাজার মূল্য ছিল তখন প্রায় ৪০ লক্ষ টাকার মতো ছিল, বাট আজকের এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র ৩২,৫০,০০০ টাকা, কিন্তু এটা আস্কিং প্রাইস। এরপরে যদি সরাসরি সুমন ভাইয়ের সঙ্গে কথা বলেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কথা বলেন, অবশ্যই একটা ভালো অ্যামাউন্টের আপনারা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন আশা করছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের পর্যন্ত এ পর্যন্ত শেষ করছি। নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।